আমার ভেতর অজস্র ভাঙন টুকরোগুলো গড়ে নেয় অজানা আরও এক নতুন আমিকে, যে ছায়ায় দাঁড়িয়ে বুকের ছয়ে হাজারো ছবির রং মজুত রেখেছিলাম। একদিন দেখি সমস্ত রংদানির ভেতর ফ্যাকাশে বিষণ্ণত ছাড়া কিছুই রাখা নেই সেই ছায়ার ছয়ে। রং ছেড়ে জীবনের দেওয়াল বুননে মন দেব বলে অসংখ্য বর্ণের সুতো জড়ো করা শুরু করলাম। একবার নানান সম্পর্কের নকশিকাঁথা জুড়ে নিখুঁত ছবির মতো কত মুখ, কত পথ, পথের বাঁক আসে। আবার একদিন কারণের নিশান না রেখেই হাওয়ায় ভেসে যায় ওরা। আমার বুকে টেনে নেওয়া নকশি কাঁথায় সমস্ত নকশা অন্ধ ও অক্ষরহীন, শুধু জীবনময় কিছু কাপড়ের ভাঁজ ছাড়া কিছুই পড়ে থাকে না তেমন। আমার চিলেখোঠার ছবি ঘরটিতে এমন বহু তেজপাতা রঙের ছবি ও কাপড়ের ভাঁজে অচেনা সুতোর ফোঁড় রাখা আছে, রাখা আছে না পাওয়া দুঃখ তরঙ্গটাও। একদিন সন্ধ্যের কোলে মাথা রেখে গড়িয়ে যাওয়া বিকেলকে বলতে শুনেছি, সব ভাঙন ভেঙে যাওয়া নয়, সব সেতু জুড়েও দেয় না, সব দুঃখ ঋজু করে না। বলতে শুনেছি এই সমস্ত প্রচ্ছদ জুড়ে রয়েছে অসামান্য আশ্চর্য বিস্ময়কর সৃষ্টি। আর সেদিন টের পেয়েছি এই মুহুর্মুহু তীব্র অতীব্র পরিবর্তনে আমি নিজেকে আরও শ্রেষ্ঠ করে পাই বারংবার।